আশা করি আপনারা সবাই ভালো আছেন। জানি না নয়েজের কারণে সাউন্ড কতটা ক্লিয়ার আসবে। আজকে আমি বের হয়েছি বাসা থেকে, ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি। তবে আজকে ফরিদপুর যাওয়ার নিয়ে কোনো ব্লগ করব না। আজকে মূলত আমি কিছু রাইডিং টিপস শেয়ার করব, মানে আমার নিজের অভিজ্ঞতা প্লাস আমিও বিভিন্ন মানুষের কাছ থেকে বা বিভিন্ন ব্লগারের কাছ থেকে, বিভিন্ন বাইকারের কাছ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন টিপস শেয়ারের ভিডিও দেখেছি বা বিভিন্ন ম্যানুয়ালে পেয়েছি। তো সেই সব জায়গা থেকেই, সেই অভিজ্ঞতার জায়গা থেকে আমি কিছু ইনফরমেশন শেয়ার করব, যাতে করে আমাদের রাইডিংটা সেফ হয়, আমরা যেন রাস্তায় নিরাপদে আমাদের যাতায়াতটা নিরাপদ হয়। মূলত এই উদ্দেশ্যেই আজকে আমি ব্লগ করব। তো যাওয়ার পথে আমি ভেবেছিলাম যে আরেকটু দূরে যে পাটুরিয়ার কাছাকাছি যে হয়তো আমার এটা শুরু করব, কথাবার্তা শুরু করব, কিন্তু এই ব্রিজটার উপরে খুব অসাধারণ দৃশ্য, মানে চারিদিকে সুন্দর মেঘ, ওয়েদারটা খুবই চমৎকার। তো যেটা দেখে আমার ভালো লেগেছে, তাই আমি এখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে আমি কিছু ফুটেজ নিলাম আর চিন্তা করলাম যে সব সময় তো আসলে বাইকে থেকেই শুরু করি, বিহাইন্ড দ্য ক্যামেরা। আজকে একটু ক্যামেরার সামনে থেকে শুরু করি, তারপরে আবার চলে যাব আমি আমার হেলমেট মাউন্টে। সো চলুন দর্শক, সাথেই থাকুন, এবং স্পেশালি যারা বাইক রাইড করেন আমি আশা করি তারা এই ব্লগটা অবশ্যই দেখবেন। প্রিয় দর্শক, প্রথমে যেটি বলছিলাম, আজকে আমার উদ্দেশ্য হচ্ছে কিছু রাইডিং টিপস শেয়ার করা। তো বাইক রাইডিংয়ের ক্ষেত্রে স্পেশালি হাইওয়েতে আমরা যখন রাইড করি, যদিও আমি এখন হাইওয়েতে নেই, আমি হাইওয়ে বাদ দিয়ে একটা বাইপাস দিয়ে ঢুকেছি ঢাকা থেকে ফরিদপুর যাওয়ার জন্য। এটা মূলত মানিকগঞ্জের সিংড়াইয়ের ভেতর দিয়ে, মানে মানিকগঞ্জ ঠিক না, এটা হচ্ছে হেমায়েতপুর থেকে ঢুকতে হয়, সিংড়াই দিয়ে এটা মানিকগঞ্জ দিয়ে বের হতে হয়। মানিকগঞ্জে যে আমি আবার হাইওয়েতে উঠব। তো সাভার থেকে যে মানিকগঞ্জ পর্যন্ত হাইওয়েটা আমি মূলত সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি অফ রোডে চলে এসেছি বা বাইপাসে চলে এসেছি। এর একটা কারণ হচ্ছে এখান দিয়ে রাস্তার দূরত্বটাও আমার কিছুটা কমে, সেই সাথে যেই সুবিধাটা সেটা হচ্ছে রাস্তাটা খুব ভালো। কথা শুরু করতে করতেই বৃষ্টি চলে আসলো। যদিও আমি বৃষ্টির একটা প্রিপারেশন নিয়ে আসছি, তবে এখন মনে হচ্ছে না আমি শ্যুট করতে পারবো। আমাকে ক্যামেরাটা বন্ধ করতে হবে। যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে রাইডিং সেফটি, স্পেশালি হাইওয়েতে অনেককেই আমি খেয়াল করেছি, অনেক রাইডার আছে, বেশিরভাগ অবশ্যই এরা লোকাল রাইডার যারা আশেপাশেই থাকে, হয়তো 4-5-10 কিলো রেডিয়াসের ভেতরে তারা চলাচল করে। তো আমার ক্যামেরায় মনে হয় আপনারা দেখতে পেরেছেন, এই মাত্রই কিন্তু দুইটা বাইকে 4 জন ব্যক্তি গিয়েছে, কারো মাথায় হেলমেট ছিল না। তো এটা হচ্ছে একটা বড় ইস্যু, এই যে বাইক অ্যাক্সিডেন্টে প্রচুর মানুষ মারা যায় বা
রিসেন্টলি এই যে আমার পাশে এইমাত্র কিন্তু আমার ডান দিক দিয়ে অপোজিট থেকে আর কি দুটো বাইকে 5 জন, একটাতে 3 জন একটাতে 2 জন, কারো মাথায় হেলমেট নেই। হেলমেট তো দূরের কথা, কোনো রকম কোনো সেফটি গিয়ার তাদের সাথে নেই। তো হাইওয়েতে রাইডিং করার ক্ষেত্রে অবশ্যই সেফটি গিয়ারটা এনশিওর করতে হবে, স্পেশালি একটা ভালো মানের হেলমেট। ভালো মানের বলতে আমরা সার্টিফাইড হেলমেটকে বুঝে থাকি, একটা সার্টিফাইড হেলমেট, সেই সাথে রাইডিং গ্লাভস, সেই সাথে একটা ভালো রাইডিং শু, বা ভালো রাইডিং শু একটু এক্সপেন্সিভ, আমরা ভালো রাইডিং শু না পরে অ্যাটলিস্ট একটা মজবুত জুতা যেন পরার অভ্যাসটা করি। সেই সাথে সেফটি যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, নি গার্ড, এলবো গার্ড, যদিও নি গার্ড এলবো গার্ড হয়তো আমরা সবসময় দেখা যায় যে পরাটা মানে একটু বার্ডেন মনে করি, কারণ সেগুলো বেশ ভারী এবং গরমের দিনে ঘেমে যায়। আবার আমি এটা পরে দেখেছি, বিশেষ করে আমরা যখন ট্যুরে যাই, গ্রুপ ট্যুরে যাই, তখন এই ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করি, তো একটু হলেও মানে হ্যাসেল আছে, পেইনফুল, নট ইজি। তো এটা বাদ দিলাম, বাট মিনিমাম আমরা অ্যাটলিস্ট একটা সার্টিফাইড হেলমেট, রাইডিং গ্লাভস, সেই সাথে একজোড়া ভালো জুতা, অ্যাটলিস্ট এই জিনিসগুলো যদি আমরা এনশিওর করি, তারপরেও কিন্তু কিছুটা হলেও আমরা নিরাপদ থাকতে পারি। এবং এটা তো গেল হচ্ছে আমাদের সেফটি ইনস্ট্রুমেন্টের কথা, বা সেফটি গিয়ার যেটা বললাম। তারপরে হচ্ছে রাইডিংয়ের ব্যাপারটা। আমরা হাইওয়েতে যখন রাইড করব, বাংলাদেশে আমার মনে হয় হাতে গোনা কয়েকটা হাইওয়ে আছে যেখানে লেন করা আছে, মানে পুরা হাইওয়ে ফার্স্ট টু লাস্ট লেন আছে, 4 লেন, এবং মাঝখানে ডিভাইডার আছে। অপোজিট থেকে গাড়ি এসে কোনো গাড়িকে মেরে দেওয়ার সম্ভাবনা সেই জায়গাগুলোতে খুব কম থাকে। বাট এই যে আমি এখন যে হাইওয়ে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আরিচা থেকে ফরিদপুর পর্যন্ত, আরিচা না, দৌলতদিয়া থেকে ফরিদপুর পর্যন্ত। আরিচা হচ্ছে ওই পাটটা, এই পাটটা হচ্ছে দৌলতদিয়া। তো দৌলতদিয়া থেকে ফরিদপুর পর্যন্ত কিছু কিছু জায়গায় খুব সুন্দর 4 লেন, যেমন এই যে এই জায়গাটাই মাঝখানে ডিভাইডার আছে, 4 লেন আছে, বাট ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু 4 লেন নেই। মাঝখানে শুধু দাগ দিয়ে লেনটাকে ভাগ করে দেওয়া আছে 2টা লেন। তো এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের রোড সেফটির যে নির্দেশনাগুলো, সেই নির্দেশনাগুলো প্রথমে খেয়াল করতে হবে। যেমন সামনে ডানে মোড় থাকলে বা বাঁয়ে মোড় থাকলে, সংযোগ সড়ক থাকলে, বাজার থাকলে, স্পিড ব্রেকার থাকলে, এই জিনিসগুলো আমাদেরকে খুব লক্ষ্য করে বাইক রাইডিং করতে হবে। আর সবার আগে হচ্ছে স্পিড লিমিট। অবশ্যই আমার বাইকের গতি এমন পর্যায়ে আমি নিব না যেখান থেকে আমি আমার বাইকটাকে আর কন্ট্রোল করতে না পারি, কারণ আমি জানি না রাস্তায় হঠাৎ একটা গর্ত থাকতে পারে, হঠাৎ একটা কুকুর চলে আসতে পারে, হঠাৎ একটা মানুষ চলে আসতে পারে, হঠাৎ অপোজিট থেকে একটা গাড়ি চলে আসতে পারে আকস্মিকভাবে। ঠিক আছে, তো এই জন্য আমি সবসময় একটা জিনিস মাথায় রাখতে বলবো, সেটা হচ্ছে যে আমার গাড়ির গতি ডিপেন্ড করছে আমার গাড়ির সিসির উপরে। আমার গাড়ি যদি হায়ার সিসির হয়, ভালো ব্রেকিং সিস্টেম হয়, সেক্ষেত্রে আমার নিজের একটা আন্দাজ থাকবে, বা নিজের একটা আয়ত্তের ভিতরে, গ্রিপের ভিতরে আমি যতটুকু রাখতে পারি যে হ্যাঁ, এতটুকু স্পিডের গাড়িকে আমি ওয়েল কন্ট্রোল অল্প জায়গার ভেতরে করতে পারি। আবার যার গাড়ির সিসি কম হলে ব্রেকিংটাও তুলনামূলক দুর্বল থাকে, টায়ার চিকন থাকে, সব কিছু মিলিয়ে দেখা যাবে তাকেও ওই জিনিসটা মাথায় রাখতে হবে। তবে আমি যে জিনিসটা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে হাইওয়েতে অনেক সিসি কম গাড়ি প্রচুর পাল্লা দেওয়ার চেষ্টা করে। গাড়িতে হয়তো সর্বোচ্চ স্পিড আছে 90 কিলোমিটার, সে 90 কিলোমিটারই উঠে গাড়ি টানতেছে, বাট সেইটা চিন্তা করে না যে তার গাড়ির যে স্টেবিলিটি, তার গাড়ির যে ব্রেকিং সিস্টেম, তার গাড়ির যে ব্যালেন্স, এই জিনিসটা তাকে অ্যালাউ করে না ঘন্টায় 90 কিলোমিটার বেগে গাড়ি চালাতে। ঠিক আছে, কিন্তু ওই যে একটা অসম প্রতিযোগিতা, অ্যাকচুয়ালি আমার মনে হয় ড্রাইভার সাইকোলজিটাই অনেকটা এরকম। সেটা যেই গাড়ি হোক, রিক্সা হোক, যেই ড্রাইভারই হোক, রিক্সা ড্রাইভার, বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার,
সবাই চায় আরেকজনের থেকে আগে যেতে, যতক্ষণ পর্যন্ত আরেকজন তাকে ওভারটেক না করছে ততক্ষণ পর্যন্ত সে হার মানতে চায় না। সে তার স্পিড লিমিট যতটা আছে তার ভেতরে সর্বোচ্চ চেষ্টা করে। কেউ কেউ অবশ্য ব্যতিক্রম আছে, কেউ কেউ বুঝে, সেন্সিবল, তারা চিন্তা করে যে না, আমি রাস্তায় বিশেষ করে হাইওয়েতে কোনো রকম প্রতিযোগিতা করব না। তো তারা দেখা যায় যে সাইড দিয়ে দেয় বা তারা লেন মেনটেন করে গাড়ি চালায়। আর লেন মেনটেনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ডান লেনটা সবসময় রাখতে হবে দ্রুত গতির যানবাহনের জন্য। আর আমি তো জানি আমার গতি কম না বেশি, সো আমি কম গতি সম্পন্ন হলে অবশ্যই আমাকে বামে থেকে রাইট করতে হবে। আর যদি আমার একটা ন্যূনতম গতি আমি মেনটেন করি, সেক্ষেত্রে আমি ডানে থেকে বাইক চালাতে পারি, কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে ডানে বামে দুই দিকে অনেক সময় দাঁড়ানো গাড়ি থাকে। সো এই দাঁড়ানো গাড়িগুলো যখন থাকে সেই ক্ষেত্রে এই গাড়িগুলো ওভারটেক করার সময় সচেতন থাকতে হবে। কারণ দেখা যায় গাড়ির পেছন থেকে বা সামনে থেকে একজন হঠাৎ করে মাথা বের করে দৌড় দেয়, হঠাৎ করে তারা রাস্তা ক্রস করার জন্য বের হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু বিষয়টা খুবই ঝুঁকিপূর্ণ। আমি এর আগে এরকম কয়েকবার ফেস করেছি, আমাকে খুব হার্ড ব্রেক করতে হয়েছে। আমি আবার একটা বাইপাসে ঢুকে গেলাম হাইওয়ে থেকে, ঢাকা থেকে ফরিদপুর যাওয়ার সময় ওই পারে আমি একটা বাইপাস ব্যবহার করি, যেই বাইপাসের কারণে আমার রাস্তা বেশ কমে, মানে রাস্তার দূরত্বও কমে, সেই সাথে আমি মনে করি হাইওয়ের চাইতে বাইপাস কিছুটা হলেও নিরাপদ, রাস্তার কন্ডিশনও ভালো। আর ফরিদপুরের এই পারেও মানে দৌলতদিয়া থেকে ফরিদপুর পর্যন্ত মূলত এখানে একটা বাজার আছে দৌলতদিয়ার, তো এই বাজারটা পার হলেই এই বাইপাসটা আছে। এটা মূলত বেড়িবাঁধের রাস্তা। এই রাস্তাটা একদম ফরিদপুর শহর রক্ষা বাঁধের সাথে যে মিলিত হয়েছে। আমার কাছে এই রাস্তাটা বেশ ভালো লাগে, রাস্তাটাও সুন্দর। তবে এখন যে কন্ডিশনটা আপনারা দেখছেন একদম পুরোপুরি এটা হলে আরও ভালো হতো। তবে কিছু কিছু জায়গায় এত সুন্দর না, কিছু কিছু জায়গায় একটু ভাঙাচোরা আছে, বাট তারপরও একটু ভাঙাচোরা থাকলেও সেটা অতটা মানে খারাপ লাগে না, যেহেতু এখানে আমি সেফটি ইস্যুটাকে বেশি প্রাধান্য দিচ্ছি। তো যেটা বলেছিলাম, প্রথমেই বললাম সেফটি ইনস্ট্রুমেন্টের কথা, সেফটি গিয়ারের কথা, তারপরে হচ্ছে গাড়ির স্পিড লিমিট, দেন লেন মেনটেন করা, এবং ওভারটেকিংয়ের সময় অবশ্যই আমাকে হর্ন দিতে হবে এবং আমার অপোজিট সাইডটা ক্লিয়ার আছে কিনা এই জিনিসটা নিশ্চিত করতে হবে। এই বিষয়টা আমি দেখছি খুব ইফেক্টিভ। আমি যদি আমার অপোজিটটা ক্লিয়ার এনশিওর করতে পারি তাহলে কিন্তু আমার ওভারটেকিংয়ের ঝুঁকিটা অনেক কমে যায়। আর আরেকটি বিষয়, অনেকেই ওভারটেকিং করার সময় যেটা করে, ওভারটেকিং করার সময় যদি তাকে স্লো হতে হয় অনেকে ক্লাচ চেপে ধরে। এই জিনিসটা কিন্তু একদমই ভুল, ক্লাচ চাপা যাবে না। এই সময় গাড়িকে ইঞ্জিনের ব্রেকে রাখতে হবে, যাতে করে যখন আমি সুযোগ পাবো আমি গাড়িকে আবার কুইক অ্যাক্সেলারেশনটা করতে পারি। কারণ আমি যদি ক্লাচ চাপি আমার গাড়িটা কিন্তু ফ্রি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার ব্রেকটা কাজ করতে একটু সময় বেশি লাগবে, মানে অল্প ডিস্টেন্সের ভিতরে কিন্তু আমি সেক্ষেত্রে গাড়িকে থামাতে পারবো না, দাঁড় করাতে পারবো না। তো এই জন্য আমাকে কি করতে হবে, আমাকে গাড়ির ইঞ্জিনের যে ব্রেকিং সিস্টেমটা আছে ইঞ্জিনের ব্রেকটাকে ইউজ করতে হবে। ইঞ্জিনের ব্রেক ইউজ করার সহজ উপায় হচ্ছে আমি যখন গাড়ি অ্যাক্সেলারেট করছি ক্লাচ না ধরে অ্যাক্সেলারেশনটা ছেড়ে দিলে গাড়ি আমার ইঞ্জিনের ব্রেকে চলে আসবে, ঠিক আছে, এবং এটা বেশ সেফ। তবে ইঞ্জিনের ব্রেক খুব বেশি ইউজ করাও ঠিক না, দিস ইজ অনলি ফর ইমার্জেন্সি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখন আমি দেখব হাইওয়েতে আমার অপোজিট থেকে 3-4টা গাড়ির সিরিয়াল থাকবে বা 2টা গাড়ির সিরিয়াল থাকবে, আমাকে সবসময় সচেতন হতে হবে যে পেছন থেকে যে কোনো একটা গাড়ি রং সাইডে এসে ওভারটেক করতে পারে। বিশেষ করে বাস বা বড় গাড়ি, ওরা যখন ওভারটেক করার জন্য মাথা ঢুকায় দেয়, ওরা যখনই দেখে যে প্রাইভেট কার বা বাইক, ওরা কিন্তু আর থামায় না, ওরা চলে আসে। কারণ জানে যে বাইক অল্প জায়গা লাগে, ওরা রাস্তায় নেমে যাবে, ওরা লেনে থাকবে না। তো সেক্ষেত্রে সমস্যাটা হচ্ছে যে আপনার স্পিড যদি অনেক বেশি থাকে
আপনি যদি মেইন রাস্তা থেকে মাটির রাস্তায় নেমে যান, আপনার গাড়িটাকে মেনটেন করা, গাড়িটাকে ব্যালেন্স করা বা কন্ট্রোল করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। বাট আপনার স্পিডটা যদি কম থাকে, আপনি কিন্তু খুব সহজেই মেন রাস্তার একদম পাশে চলে যেতে পারবেন, বা মাটি যদি রাস্তার পাশে যদি এক্সট্রা মাটি থাকে, সেই মাটিতে আপনি নেমে যেতে পারবেন। তো এই জন্য যখন আপনি দেখছেন যে কোনো একটা অপোজিট থেকে কয়েকটা গাড়ির সিরিয়াল আছে, তখন অবশ্যই আপনাকে গাড়ির একটু স্লো করতে হবে এবং একটু হলেও গাড়ির কন্ট্রোলটা নিজের কাছে আবার প্রপার কন্ট্রোল নিতে হবে। তো কয়েকটা ইস্যু বললাম। আরেকটা ইস্যু হচ্ছে যে আপনার রাতের বেলা রাইড করার ক্ষেত্রে অবশ্যই ফগ লাইটটা এনশিওর করবেন, কারণ আমাদের নর্মাল যে স্টক লাইটটা দেওয়া থাকে সেই লাইটটা সিটির জন্য ঠিক আছে, বাট হাইওয়ের জন্য একদমই পারফেক্ট না। বিশেষ করে বড় গাড়ির লাইটের কাছে এই লাইটের আলো একদম ম্লান হয়ে যায়, কিছুই দেখা যায় না। শর্ট ডিস্টেন্সেও আমরা হাইওয়েতে তেমন দেখা যায় যে খুব স্ট্রাগল করতে হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি লাগিয়ে নিতে পারেন, ফগ লাইট ইউজ করতে পারেন। যদিও যারা সিটিতে রাইড করে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, বড় বিভাগীয় শহরগুলোতে ফগ লাইটে একটু ঝামেলা আছে, অনেক সময় অনেক সার্জেন ধরতে পারে। বাট তারপরও আমার মনে হয় যে ওই 2-1 বার ধরলে হয় কি আর করবে, হয়তো বলে ছেড়ে দিবে বা অনেক সময় জরিমানা করতে পারে। বাট ওটার থেকে আমার কাছে মনে হয় যে আমাদের নিরাপত্তাটা বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে যাদেরকে রাতেরবেলা হাইওয়েতে রাইড করতে হয়, তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবেন। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যে জিনিসটা আমি এখন নোটিস করলাম, সেটা হচ্ছে এবার কিন্তু তুলনামূলক বৃষ্টি খুবই কম হয়েছে। প্রতি বছর এই সময় যখন এই রাস্তাটা দিয়ে যাই, রাস্তার এই যে দুই ধারে ঠিক না, এক পাশে বসতি আছে আর এক পাশে ফসলি জমি আছে। তো এই পাশটা বেশি চোখে পড়ে, এই পাশে গাছপালা অনেক বড় দেখে আমার ডান দিকে গাছপালা অনেক বেশি বড়, যে কারণে ডান দিকে চোখে তুলনামূলক কম পড়ে। বাট বাম দিকে অবশ্য আমি এখন যেই জায়গাটাটুকু রাইড করছি সেই জায়গাতে বড় বড় গাছ আছে, সামনে একটু আছে, যেখানে দুই পাশের দৃশ্যটা বা আশেপাশের প্রাকৃতিক দৃশ্যটা বেশ চোখে পড়ে। তো যেটা হয়েছে যে এবার পানি খুবই কম, এই জায়গাগুলো একদম পানিতে ডুবে থাকে। এই পানি কম হওয়ার কারণে এবার এই যে পাট, এই সময় আপনারা জানেন যে এই সিজনে আমাদের এই অঞ্চলে প্রচুর পাট হয়, সেই পাটগুলোকে জাগ দিতে হয়, মানে পাটগুলোকে পচাতে হয়, পানিতে ভিজিয়ে পচাতে হয়। সেখান থেকে তারা এই পাটের আঁশগুলো ছাড়ায় এবং খড়িগুলোকে আলাদা করে। তো এবার দেখা যাচ্ছে যে পানির পরিমাণ কম থাকায় তাদের বেশ কষ্ট হচ্ছে। এই যে দুই ধারে সুন্দর পাটের, একদিকে পাটের সোনালি আঁশ আমার বাম দিকে, আবার ডান দিকে পাটখড়িগুলোকে সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। তবে কিছু কিছু জায়গায় আবার ডান দিকে পাটখড়ি, বাম দিকে পাটের আঁশ। গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ। এই সোনালি আঁশকে কাজে লাগিয়ে অনেক উন্নত দেশ তারা ফরেন রেভিনিউ আর্ন করছে, অথচ যেটা আমাদের দেশে হচ্ছে আমাদের সম্পদ, আমরা খুব সস্তায় এটা বিদেশে বিক্রি করছি, আর বিদেশিরা এটাকে ইউটিলাইজ করে, এটার ভ্যালু অ্যাড করে আরও দ্বিগুণ তিনগুণ দামে আমাদের কাছে বিক্রি করছে। তার থেকে বড় কথা, পাটের যে ফাইবারটা, এটা ইকো ফ্রেন্ডলি, এটা ডিসপোজেবল, খুব সহজেই মাটির সাথে মিশে যায়, প্রকৃতির সাথে মিশে যায়। এটাকে যদি ব্যবহার করে আমরা আরও অনেক প্রোডাক্ট ডেভেলপ করতে পারতাম, তাহলে এটা যেমন আমাদের পরিবেশের জন্য উপকারী হতো, আমাদের পরিবেশকে রক্ষা করত, সেই সাথে কি করত, সেই সাথে আমাদের আরও অনেক শিল্প গড়ে উঠত এই পাটকে কেন্দ্র করে, এই পাটের আঁশকে কেন্দ্র করে আমরা হয়তো এই পাটের আঁশ থেকে আরও নানা ধরনের প্রোডাক্ট পেতে পারতাম। যাই হোক, আমি দেখেছিলাম একজন বিজ্ঞানী, তার নামটা আমার মনে নেই, যে এই পাটের আঁশ থেকে সোনালি ব্যাগ তৈরি করেছিল। ব্যাগগুলা খুবই মানসম্মত, কিন্তু পৃষ্ঠপোষকতার অভাবে তার সেই সোনালি ব্যাগ এখনও সেভাবে বাণিজ্যিকভাবে সফলতার মুখ দেখতে পারেনি। তবে আমি আশা করি যেন এটা বাণিজ্যিকভাবে সফলতার মুখ দেখতে পারে,
কারণ যেভাবে পলিথিনের ব্যবহার দিন দিন বাড়ছে এবং এটার যে নেতিবাচক প্রভাব আমাদের প্রকৃতিতে পড়ছে, এভাবে চলতে থাকলে খুব বেশি হয়তো খুব অল্প সময়ের ভেতরেই আরও বড় কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন আমাদের হতে হবে। এমনিতেই যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তারপরে বরফ গলে যাচ্ছে 2 মেরুর, তো সব কিছু মিলিয়ে আমরা এমনিতেই বৈশ্বিক হুমকির মুখে আছি। বিশেষ করে আমাদের মতো উন্নয়নশীল দেশে যারা আছি তাদের অবস্থা তো আরও শোচনীয়, তারা আরও বেশি ঝুঁকিতে আছি। আরেকটা জিনিস হচ্ছে, একটু আগেই হয়তো লক্ষ্য করেছেন, অপোজিট থেকে বাইকটা আমাকে ডিপার মেরেছে। ওভারটেকিং করার সময় দূরে কোনো গাড়ি দেখলে ডিপার দিয়ে তাকে একটা সংকেত পাঠানো যে আপনি একটু স্লো হন, আমি ওভারটেক করব। তবে যদিও আমাদের দেশে অনেকেই এইটা মানতে চায় না, কিছু গোয়ার ড্রাইভার আছে যারা ডিপার দিলে তার স্পিড আরও বাড়ায় দেয়। সে উল্টা ডিপার দিয়ে কয়, ওই তুইও দাঁড়া, আমারে আগে যাইতে দে, ঠিক আছে? তো সব থেকে বড় কথা, মানে সব কিছুর উপরে হচ্ছে সচেতন থাকতে হবে প্রত্যেকটা মুহূর্ত। আমি যখন হাইওয়েতে বিশেষ করে রাইড করব, সেটা শুধু বাইক না, সেটা হতে পারে প্রাইভেট কার, হতে পারে অন্য কোনো বাহন, আমাকে অনেক বেশি সচেতন থাকতে হবে, আমাকে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। তো আমি আর কথা বাড়াবো না বলতে রাইডিং টিপস নিয়ে আর তেমন কিছু আমি বলতে চাচ্ছি না, বা আরও হয়তো আনুষঙ্গিক কিছু টেকনিক্যাল বিষয় থাকতে পারে যেটা এখন আমার মাথায় নেই বা আমি মনে করতে পারছি না। তো আপনাদের ভেতর থেকেও যারা আমার এই ভিডিওটা দেখবেন, তাদের কাছে যদি আরও কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যাতে করে এই ভিডিওটা যারা দেখবে তারা উপকৃত হতে পারে। আর আরেকটা বিশেষ অনুরোধ হচ্ছে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমি আর একটু উৎসাহিত বোধ করতে পারি আরও বেশি ভিডিও বানাবার জন্য। কারণ আমি চাই সবসময় কোয়ালিটি কন্টেন্ট তৈরি করবার জন্য, দর্শকরা যেন ভালো কন্টেন্ট দেখতে পারে বা ভালো ভালো ভ্লগ তারা উপভোগ করতে পারে। সেই ক্ষেত্রে আসলে লাইক, কমেন্ট, শেয়ার এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। আমরা যখনই কোনো একটা কন্টেন্ট বা কোনো একটা ভ্লগ আপলোড করি, আমরা এক্সপেক্ট করি যে আমাদের কাছের মানুষ এটাতে কমেন্ট করবে, তারা লাইক করবে, শেয়ার করবে। যখন এটা আমরা দেখতে পাই আমাদের খুব ভালো লাগে, দেখতে না পেলে একটু মন খারাপ হয়। তবে এটা ঠিক, আমাকে খুশি করার জন্য লাইক কমেন্ট না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো না লেগে থাকলে মতামতে জানাবেন বা পরামর্শের মাধ্যমে জানাবেন যে এই বিষয়টা এভাবে হলে আরও ভালো হতো, বা এরকম কিছু ইনফরমেশন আরও যোগ করলে ভালো হয়। বা আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে, কোনো দর্শনীয় স্থান দেখার প্রতি বা কোনো দর্শনীয় স্থান সম্পর্কে বা কোনো ঐতিহাসিক স্থান সম্পর্কে জানার ইচ্ছা থাকে, তাহলে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনার কমেন্ট থেকে যে সেই বিষয়গুলো নিয়ে ভ্লগ করবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা বাইক রাইডার আছেন অবশ্যই নিরাপদে বাইক চালাবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এটা আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি। তবে যখন বাইকের উপর আমরা থাকি অনেক সময় এই বিষয়টা মাথায় থাকে না। আমরা সব সময় চাই দ্রুত সবার আগে আমাদের গন্তব্যে পৌঁছে যেতে। তো এই জায়গাটা আমাদের একটু কনসিয়াস হতে হবে, সেলফ কন্ট্রোলটা খুব ইম্পর্ট্যান্ট। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।